হালার এটা কোন কালার? স্পার্কি স্পার্কি দুনিয়াতে দেখার বাকি রয়েছে আর কি। কুত্তার নাম রাখছি স্পার্কি, সাদের ঘর কেটটা বানালাম লার্কি, আর মায়ের বাপ কারকি। নাতি আর কি? আসসালামু আলাইকুম নানা, মালডা মিলা নাগে, অতিরিক্ত আগে গেলে খেয়াল আইবো বাগে। শুক্রিয়া কইরো নাতি, আল্লাহ যেমন রাখে, কেউ থাকে ফাঁকে আবার কেউ থাকে ঝাঁকে। এই যুগটার নাম সুযোগ নানা লওয়ার চিন্তায় থাকে, কোকিলের সুর নকল কই রাখা ওই দেহি ডাকে। নিমু খারাম ভুলা জায়গা কি আসিল আগে, কি আসিল আগে, এখন হাইকো মোটে আগে। আগের দিন নাইরে নাতি খাবলা খাবলা কইরা খাতি, পাট খেতে কত রকম খেলা খেলছে তঙ্গ জাতি। ছোট্টবেলার খেলার সাথে মিল্লা খেলতাম জলাপাতি, তিনটি ছিল ফাটাফাটি তগমতো হাতাহাতি। বয়স কিন্তু হইছে না, না দানাই ফানাই বাদ দেন, আদর করেন ভালো কথা কোন জায়গায় হাত দেন। যেই জামায় না ইয়া পড়ছে নাতি নাটকুর গাট দেন, ফাচুকি কথা বাতি দোহাই লাগে বাদ দেন। লজ্জা শরম ছিল আগে, মানুষ ছিল পর্দাশীল, এখন পুরা অশ্লীল, কাপড় লাগায় লাল নীল। যত বেশি ঘুমটা মাল তত বেশি পোংটা, দুই চোখটা যা দেখি সব জাকা নাকা ঝিলমিল। বোধ নিলে এক হাতে যাইতেন গা সতে, এখন 1 টাকা দা পানি গাইয়া 5 টাকা দা মতে। স্বার্থ শেষ কার পিছে লাত্তি মেরা ফোটে, বর্তমানের কোটে নানা বিচার চলে নোটে। বাবাই দেখতাম নামাজ পইরা ভরে যাইতো খেতে, আমরাও মক্তবে যাইতাম খেলতে যাইতাম মাঠে। মাইলের পর মাইল হাইটটা যাইতাম গঞ্জের হাটতে, ব্যাগ ভইরা বাজার কইরা ফিরতাম বাবার সাথে। আপনারাই তো ভালো ছিলেন, আমরা পড়ছি বাট্টে। পোলা পাইনের ডিউটি কুঞ্চি পাই আছে বিউটি, পটের বেলা পাবজি খেলা টুস্কির লগে চ্যাটে। পড়ালেখা ঠন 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 পার্কে যায় ডেটে, পড়তে যায় না মরতে জ্বালায় না এক নাইকার পাট। চিপাই চাপাই রেস্টুরেন্ট আর ভিআইপি ফেলাট, এই শহরে খেলাধুলার নাইকা কোনো মাঠ। বাচ্চা লেয়া মসজিদ গেলে বুইরারা দেয় ঘাট। যা খাইতাম খাঁটি জিনিস, কেউ যাইতো না ভেজালে। আগের মানুষ সরল ছিল, থাকতো না কেউ ক্যাচালে। নাস্তা খেলে চলেন নানা লয়ে জায়গা হোটেলে, কি করতাছে নাতি বউ ওঠে নাইকা সকালে। ঘুম থেকে উঠতে উঠতে সর্বনিম্ন 12টা, হোটেলে যাইয়া গামু সবজি দিয়া পরোটা। কারে কেমনে টুপি দিয়া নিজের বেলা বড়টা, কি করতাছে সালমায়? আপনি গোসালমায় সুখ পেয়া ভুলা গেছে আল্লাহর নাম তাই ঘুমায়। ব্যালেন্ডারে মশলা বাটবো তাও দেহি ঝুম।